সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরের থেকে খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতীয় ভালোবাসা। আজকে আমি চলে এসেছি ঈশ্বরদী অরনকলাতে, প্রিয় ডেইরি ফার্ম। ওনারা মূলত এখান থেকে বকনা বাচ্চা এবং গাভী গরু বিক্রি করে থাকে। আজকে আমি ওনাদের যে গাভী গরুগুলো রয়েছে সেই গাভী গরুগুলো দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। এই সপ্তাহে যে ওনাদের যে কালেকশনগুলো রয়েছে, খুবই বড় বড় সাইজের কিছু গাভী রয়েছে। যারা বেশি দুধের গাভী সংগ্রহ করতে চান তারা এখান থেকে সংগ্রহ করতে পারেন, দেখে যাচাই বাছাই করে। তো চলুন আমরা বিস্তারিত জানবো। এই খামারের যে মালিক রয়েছে রাকিব ভাই, তার কাছ থেকে তিনি আমাদেরকে বিস্তারিত জানাবেন যে এই সপ্তাহের যে কালেকশনগুলো রয়েছে তার, সেগুলো সম্পর্কে বিস্তারিত আমরা তার কাছ থেকেই চলুন জেনে নিই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন? অবশ্যই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই? হ্যাঁ, আমি ভালো। তো আমি তো জানতে পারলাম যে আপনার কাছে বড় বড় সাইজের কিছু গাভী আসছে, তো সেই জন্য আপনার কাছে চলে আসলাম। কি ধরনের গাভীগুলো আছে এই সপ্তাহে? হলস্টাইন ফ্রিজিয়াম আছে, ফ্রিজিয়াম আছে, এই দুই রকমের গরু এই আপনার এই চালানে আইছে। ফ্রিজিয়াম আছে, হলস্টাইন ফ্রিজিয়াম আছে এই চালানে। দুধ কত থেকে কত পর্যন্ত আছে? আছে আপনার হাইস্ট পর্যন্ত 25 লিটার পর্যন্ত আছে এই চালানে। সর্বনিম্ন নিচে আছে আপনার 16। কত দামের থেকে কত দাম পর্যন্ত? আমার কাছে আছে এখন বর্তমান 2.5 লাখ টাকা দামে চাওয়া, উপরে 2.5 লাখ, নিচে আপনার আছে 1,70,80। আচ্ছা আচ্ছা। তো ভাই, অনেকেই তো গাভী কিনে প্রতারিত হচ্ছে, এই বিষয়ে কি বলবেন? প্রতারণা হচ্ছে, দেখি শুনে নিতে হবে, আসলে যাচাই বাছাই করে নিতে হবে। আসলে কি একদম দূর দোকান থেকে আসি সারি না দেখি না বুঝি কিনেলি ঘ্যাট করলি চলে যায়। আর আমাদের মতন লোকের দোষ হচ্ছে, আসলে সে তার দোষ লিখছে না, যে আসলে সে যে ভুল করতেছে তার সে কথা বলছে না, কিন্তু আমরা যে বিক্রি করতেছি আমার কথা বলছে আমরা প্রতারণা করতে। আসলে তো তা না, দুইজনের উভয় পক্ষেরই দুইজনারই দোষ আছে। এটি যাচাই বাছাই করে দেখি শুনে নিতে হবে। আসবে, দেখবে, 5 জায়গায় দেখি শুনে নিবে, 2-1 দিন থাকবে, দেখি শুনে নিবে, অসুবিধা নাই। দোয়ানি দেখবে, দুধ দেখবে, দেখি শুনে নিবে, অসুবিধা নাই। দূর দূরান্ত আসবে, আসি শুনে দেখি শুনে নিতে হবে। আচ্ছা আচ্ছা। তো ভাই, আপনার যে গাভীগুলো রয়েছে তো সেগুলো একটু আমাদেরকে দেখান এবং এগুলোর দাম সম্পর্কে জানান। অবশ্যই দেখাবো, দাম সম্বন্ধে কব। ভাই, এটা কি জাতের গাভী? এটা হলস্টাইন ফ্রিজিয়াম ভাইয়া। হলস্টাইন ফ্রিজিয়ান না? কয় দাঁত বয়স এটা? এটা আপনার 4 দাঁত। 4 দাঁত বয়স না? হ্যাঁ। এখন ধরেন প্রথম বাচ্চা দিছে, প্রথমে ধরেন গ্যাস আইসে 5-6 দিন বাচ্চার বয়স, 17-18 লিটার আইসে, দিনের ভিতর 4-5 বার দোয়ানি হচ্ছে, বুঝতে পারছেন? গ্যাসা টানতেছি, 2 লিটার দিয়ে 25 লিটার আসবে। 2 বেলায় 25 লিটার আসবে আশা করা যায় না? সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা আছে। ষাঁড় বাচ্চা না? জি। দর্শক, গাভীটি দেখতে পাচ্ছেন আপনারা, সাথে ষাঁড় বাচ্চা রয়েছে। বিশাল একটি গরু। আমাদের গরু 25 লিটার দুধ হতে হলে তার বডির সম্বন্ধ জানতে হবে, মাথা সম্বন্ধ জানতে হবে, তলা দেখতে হবে। খালি 25 লিটার হলে তো মানে 25 লিটার হবে জন্য 25 লিটারের কথা বলছি। আমি পাচ্ছি 17-18 পাচ্ছি, আজ 5-6 দিন বয়স হচ্ছে বাচ্চার। 25 লিটার আশা করা যায় হবে। আশা করা যায় হবে না? ইনশাল্লাহ। দামটা চাচ্ছেন কত? চাওয়া 2,60,000। 2,60,000 টাকা না? দর্শক, 2,60,000 টাকা দাম চাচ্ছে। দরদাম করে নিতে পারবে তো না? দেখা যাচ্ছে 2,45,50 হলে বিক্রি করব। 2,45,50 হলে বিক্রি করবেন না? দর্শক, সামনে দেখা যাচ্ছে কথাবার্তা কমে বিক্রি করব। ভাই, এটা কি জাতের? এটা ফ্রিজিয়াম ভাই। ফ্রিজিয়ান না? জি। এটা কয় দাঁত বয়স? এটা আপনার 2 দাঁত। 2 দাঁত? জি, 2 দাঁত। এত বড় গাভী 2 দাঁত? 2 দাঁত। প্রথম কোয়ালিটি। গরুর ওজন দেখছেন? গরুর বডি কি, মাথা কট্টু সম্বন্ধে জানতে হবে। যারা গরু নেবেন তারা দেখবেন, দেখি শুনে নেবেন। দেখি শুনে নেবেন না? মাথা কট্টুক, কান কট্টুক, তার নিচে দেখেন তলাটা, দেখেন কত বড়। দেখেন দর্শক, আপনাদেরকে তলাটা সরজমিনে দেখে নেবে। কিন্তু এই গরুটা আমি
বেচার যে আমার এখন 5টা গরু আছে আমি বলতেছি, কিন্তু এই গরু দেখে একজন এসে যদি বলে যে ভাই আমাকে ওই গরুটা দিতে হবে, কিন্তু এটা তো আমার বিক্রি করার জন্য আমরা অ্যাড দিই, কিন্তু বিক্রি হয়ে গেলে তো এই গরুটা দেখা যাচ্ছে 2 দিন পরে বিক্রি হলে তো 5 দিন পরেও বিক্রি হতে পারে, কিন্তু এটা আসলে পাওয়া যাবে না কি পাবে না এটা আমি গ্যারান্টি দিতে পারবো না। মানে পেতেও পারে নাও পেতে পারে। হ্যাঁ, কেনা বেচা করে থাকে। কেনা বেচা করি। এটা প্রথম বাচ্চা দেবে? হ্যাঁ, প্রথম। কয় মাসের গাব আছে এটা? এটা আপনার আর 10-12 দিন টাইম আছে। 10-12 দিন টাইম আছে না? জি। দামটা চাচ্ছেন কত এটার? দাম চাওয়া 2,30,000। 2,30,000 টাকা। এত দাম চাচ্ছেন? এর গায়ে আছে আপনার 7 থেকে 8 মণ মাংসই আছে, ওর 2 বেলা দিয়ে 18 থেকে 20 লিটার দুধ হবে। দেখেন ওর ফিটনেসটা দেখেন। একটা লোক যে 2,10,20,000 দিলিবে, তার তো ফিটনেস দরকার আছে, বডির দরকার আছে, দুধের দিক দিয়ে সাইডের দরকার আছে, এই সব দিক দিয়ে আল্লাহর নিয়ামত দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, দরদাম করে নিতে পারবে? হ্যাঁ, দরদাম করে নিবে। দেখা যাচ্ছে 2,10,15,000 হলে বিক্রি করব। 2,10,15,000 হলে বিক্রি করবেন? বিক্রি করব। পাশেরটা? পাশেরটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান না? দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান গাভিটি দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত বয়স? এটা 6 দাঁত। 6 দাঁত না? গাবনা বাচ্চা আছে? এটা প্রেগন্যান্ট। এটা কয় মাসে প্রেগনেন্ট? এটা 15-20 দিন টাইম আছে। 15-20 দিন টাইম আছে না? প্রথম বাচ্চা দেবে? হ্যাঁ, প্রথম বাচ্চা দেবে। এই চালানে 5টাই আছে, প্রথম বাচ্চা দেবে ইনশাআল্লাহ। খুব সুন্দর সুন্দর এই চালানে গরু নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা, এটার দামটা চাচ্ছেন কেমন? এটা চাওয়া 2 লাখ, এই 1,70,000 চাওয়া। 1,70,000। 1,70,000 চাওয়া। দর্শক, দুধের উলানটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা 1,70,000। কয় মাসের গাব আছে? এটা 10-12 দিন টাইম আছে। 10-12 দিন টাইম আছে না? 1,70,000 চাওয়া দাম না? জি। দরদাম করে নিতে পারবে? হ্যাঁ, 2-4-5,000 কম বেশি করে বিক্রি করব। দর্শক, 2-4 কম বেশি করে আপনারা নিতে পারবেন। পাশেরটা ভাই? পাশেরটা আপনার 6 দাঁত। 6 দাঁত না? ফ্রিজিয়ান। এটাও কি গাব নাকি? এটাও গাব। আমি দর্শক, আগে বলছি এই চালানে আমার 4টাই গাব আছে। 6 দাঁত যেহেতু দ্বিতীয় বাচ্চা মনে হয়, না তৃতীয় বাচ্চা? না, এটা দ্বিতীয় বাচ্চা না, প্রথম বাচ্চা। এটাও প্রথম বাচ্চা। এটা উলান দেখতেছেন না? দেখেন এই যে উলানের ফিটনেস দেখেন, আপনার পাট দেখেন, জায়গা বাসা দেখতে হবে, দেখছেন না? এর ঢাকার কিছু নাই তো। এটাও প্রথম বাচ্চা না? এটা প্রথম বাচ্চা। যারা দূর দূরান্ত থেকে আসবে তারা দেখে শুনে নেবে। দেখে শুনে নেবে না? আমার কথায় যে বিশ্বাস করবে তা না, টাকা দিয়ে নেবে, দেখে শুনে নেবে। সে ভালো মন্দ সে তার টাকা দিয়ে নেবে, সে দেখে শুনে নেবে। আমি বললেই যে নেবে এমন কোনো কথা নাই। এটার দামটা চাচ্ছেন কত? এটি দাম চাওয়া হয়নি 2,10,000 চাওয়া। 2,10,000 টাকা দাম চাচ্ছেন? 2,10,000 দর্শক, 2,10,000 টাকা দাম চাচ্ছেন। পাশেরটা ভাই? পাশেরটা হলস্টাইন ফ্রিজিয়ান। হলস্টাইন ফ্রিজিয়ান না? দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান গাভিটি দেখতে পাচ্ছেন। কয় দাঁত বয়স এটার? এটা দাঁত ছাড়িয়ে গেছে। দাঁত ছেড়ে গেছে না? এটাও গাব নাকি? হ্যাঁ। এটা কয় মাসের গাব? এটা আপনার 8.5 মাস চলতেছে। কয় নাম্বার বাচ্চা? এটা আপনার দ্বিতীয় বাচ্চা। দাঁত ছেড়ে গেছে, দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা। এখনো কানি আছে, 6 দাঁতই। দাম চাচ্ছেন কত? দাম চাওয়া 1,85,000। 1,85,000 টাকা। 1,85,000। দর্শক, 1,85,000 টাকা দাম চাচ্ছে। দুধ প্রথম বেনি কেমন আসছে? তো প্রথমে দেখা যাচ্ছে 15-16 লিটার আইছে। 15-16 লিটার আসছে না? এবার আশা করা যায় 17-18 হবে। 17-18 হবে না? আশা করা দর্শক, 17-18 হবে। দুধ আমাদেরকে জানাচ্ছিলেন, তাও অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেখে দুধ দুয়ে দেখে নেবেন, বা আপনাদের ইচ্ছা যেভাবে খুশি দেখে নিলে ভালো হয় সেভাবে নেবেন। তো ভাই, আপনার যে গাভী গরু বিক্রি করে থাকেন, তো দুধ দুয়ে দেখে দেন তো যখন গাভী থাকে? অবশ্যই, যেমন বিক্রি করি বেশি অবশ্যই দেখি শুনি নিবে। আমার কাছে যদি কেউ আসে দূর দূরান্ত থেকে আসে, দেখা যাচ্ছে যদি থাকে মনে যে থাকি সারি দেখি শুনে নিবে, যে দুধ দেখি শুনে নিবে, কটটুক হয় কী সমস্যা দেখি শুনে নিবে, অসুবিধা নাই। আর যাতায়াত আমার দেশে ঈশ্বর দিয়ে পাবনা জেলা ঈশ্বর থানা, যেখান থেকে যে প্রান্তে থেকে আসবে ঈশ্বর দিয়ে আসা যাবে, যে প্রান্তে থেকে। আমার ছেলেটের মেয়রের গরু দিয়ে আছে, আরিফুল ইসলামের, ওটা ওনাকে মেলা গরু দিয়ে আছে, ওনার বাগান বাড়ি ফার্ম আছে, ওনাকে মেলা গরু দিছি আমি, গাভী দিছি, বকনা বাছুর দিছি। কিন্তু আরেকটা জিনিস, যারা আমার গরুর কথা বলবেন, দেখা যাচ্ছে এই গরুর কথা বললেন দেখা যাচ্ছে 15 দিন পরে যে ভাই ওই গরুটা দেন, আমি দিতে পারবো না। কিন্তু এই গরু তো আমার কাছে 4 দিনও থাকতে পারে, 5 দিনও থাকতে পারে, 2 দিনও থাকতে পারে, এর গ্যারান্টি দিতে পারবো। এর চাপা দেখা যাচ্ছে নতুন গরু আমি আমার আনতে পারি, এগুলো বিক্রি হওয়ার পরে কেউ কেউ মনে করে যে ভাই আমি হচ্ছে ওই গরুর অ্যাড দিচ্ছেন, ওই গরুগুলি আমি দিতে পারি না। কিন্তু আসলে তো সে বুঝে না, সে না বুঝে কয় যে ভাই ওই গরুটা অ্যাড দিচ্ছেন, ওই গরুটা দেন, ওই গরুটা বিক্রি হয়ে যেতে পারে। এখন দেখি শুনি আসবে, দূর দূরান্ত আসবে, তারা দেখবি শুনবি নিবি। এখানে ঈশ্বর দিয়ে বোর্ডিং আছে, আর যদি মনে বোর্ডিংয়ে যদি না থাকে, আমার ছোটোখাটো বাসা আছে, থাকবে, থাকি শুনি দেখি শুনি নিবে।
আচ্ছা ভাই, অনেকেই তো গাভী কিনে প্রতারিত হচ্ছে, কিভাবে গাভীটা কিনলে প্রতারিত হবে না? প্রতারণা হবে না, গরুটা জানতে হবে, বুঝতে হবে। আমার এই গরুর ভিতরে আল্লাহ দিলে আমি দুইটা এক করি আমরা খাই। আমার 14 থেকে 15 বছর ধরে আমি এই ব্যবসার সাথে জড়িত। আমি সর্বক্ষণ আমি চেষ্টা করবো একটা লোকের ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করবো। যারা দেশের বাইরে আছেন, দেশে আছেন, তারাও জানি শুনি গরু নেবেন। আসলে এই গরুটা দুধ দিবে কি না দিবে, তার বডি হতে হবে, মাথার দিক দিয়ে ছোটো হতে হবে, কান ছোটো হতে হবে, পাশার দিকে উষার হতে হবে, যে আসলে গরুটা কোন ফিটনেসের, গরুটা বাংলা গরু না একটা জাতি গরু না অজাতি গরু। জাতের ভিতর বিভিন্ন জাতের গরু আছে, ফ্রিজিয়াম আছে, হলস্টাইন আছে, জার্সি আছে, দেশাল আছে। গরুটা দেখতে হবে, কোয়ালিটি দেখতে হবে, নিচে তলপেটে দেখতে হবে নিচে রগ আছে নাকি, খুরগুলি সাদা আছে নাকি, জিপাটা সাদা আছে নাকি, দেখি শুনে নিতে হবে। আচ্ছা আচ্ছা, তো খুব ভালো কথা জানালেন। তবে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তবে ভালো থাকবেন। আপনাকেও ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।